গুড ইভিনিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তার সঙ্গে তোমাদের সকলকে স্বাগত জানাই আমার সুইটি দত্ত হ্যাপি ফ্যামিলি ব্লগ চ্যানেলে। আজকে হলো 23 নভেম্বর 2023 ইংরেজি, আর বাংলা হলো 6 অগ্রহায়ণ 1430 বাংলা। তো আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সন্ধ্যার সময় আমি তোমাদের সঙ্গে এসে গেছি একটু কথা বলতে। তো দিনের বেলা আমাদের ঘরে এসেছে নতুন একজন। তো সেটা কে, তোমরা তো হয়তো কিছুটা আমার টাইটেল বা থাম্বনেল দেখে কিছুটা তোমরা অনুমান করেই নিয়েছো। তো চলো এখন তোমাদেরকে দেখাই আজ দিনের বেলা আমাদের ঘরে কে আসলো। সেটা অবশ্যই আমি তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি, তো তোমরা দেখো কেমন। তো বন্ধুগণ, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই হলো সেই নতুন জিনিসটি। এই যে গাড়ির বডিতে রাখা আছে, এই যে ওয়ারপুলের 235 লিটারের রেফ্রিজারেটর। তো এই রেফ্রিজারেটর বা এই ফ্রিজটি আমার হাজব্যান্ডকে গিফট করলো আরপিওর মশলা কোম্পানি। তো আমার প্রিয় বন্ধুগণ, আমি তোমাদেরকে আগে বলেছিলাম যে আমাদের এই নতুন করে আসার এখনও ঠিক করে 1 বৎসরও হয়নি, অর্থাৎ আমাদের গৃহপ্রবেশের 1 বৎসর হয়নি। তো 1 বৎসর হবে আগামী 1 ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বরের 1 তারিখ। তো সে অনুযায়ী আমাদের এই নতুন ঘরে কোনো ফ্রিজ নেওয়া হয়নি। তো আমরা এই বছরের অর্থাৎ 2023 ইংরেজির 6 ডিসেম্বর আমাদের একটা ফ্রিজ নেওয়ার কথা ছিল। কথা কি, মোটামুটি আমরা ঠিক করেই নিয়েছিলাম। আমরা ডিসিশন পুরো একদম ফাইনাল ডিসিশন নেওয়া হয়েছিল, যে নিয়েছিলাম আমরা দুজন মিলে, যে আমরা 6 ডিসেম্বর একটা রেফ্রিজারেটর নেব। তো সেটা গদরেজ কোম্পানির আর না হয় ওয়ারপুলের। তো এই দুটো থেকে একটা নেব, সেটাই আমরা ডিসিশন ছিল। আর আমার কিচেনটা হয়তো তোমরা কিছুটা অনুমান করে নিয়েছো যে আমার কিচেনটা অনেকটাই ছোটো। তো সেহেতু আমরা ডাবল ডোরের ফ্রিজ কখনো নিতাম না, আমরা সিঙ্গেল ডোরের ফ্রিজই নিতাম, কারণ স্পেসের অনেকটাই এখানের মধ্যে প্রবলেম হয়ে যায়। তো এখন তো গিফটে ডাবল ডোর এসে গেছে, তো আর কিছু করার নেই। তো যার জন্য আমরা এটাই অ্যাকসেপ্ট করে নিয়েছি। তো এটা কি তো রাখতে হবে, আর কিছু করার নেই। নইলে আমরা যদি নিতাম তখন আমরা সিঙ্গল ডোরই নিতাম। এই গিফটটা আসলে বন্ধুগণ, এটা আমার হাজব্যান্ড পেয়ে গিয়েছিলেন। এটা হলো অক্টোবর মাসে, তো দুর্গাপূজার আগেই কিন্তু এই গিফটটা পাবা, মানে ওরা দিয়ে দিয়েছে আমাদেরকে। কিন্তু ওইটা ওরা পাঠাতে অনেকটাই দেরি করে দিয়েছে, আর আমরা ওইটাকে আর আনতে যাইনি, যার জন্য একটু দেরি হয়ে গেছে। তো এখন দেখো, এটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটার ভিতরের সাইডটা। তো এটা হলো ফ্রিজারের পর্শনটা, 2টা সেলফ করা আছে, আর তার সঙ্গে আইস ট্রে আছে, আইস ট্রেটা নিচে রাখা আছে। আর তারপর সেকেন্ড পর্শনটা খুলে দেখিয়ে দিচ্ছি। তো এখানের মধ্যে সেলোটিপটা খুব হার্ড ছিল, আমি খুলতে পারছিলাম না। তো তারপর আমি 2 হাত দিয়ে এটা খুললাম। তো এই দেখো, এটা হলো এক ট্রে, একটাই ট্রে দিয়েছে এত বড় ফ্রিজের মধ্যে। আর সবচেয়ে বড় কথা হলো, এটার মধ্যে আমার ভালো লেগেছে যেটা, সেইটা হলো এটার মধ্যে স্টোরেজ প্রচুর। তো তোমরা দেখতেই পাচ্ছ এটার মধ্যে অনেকটাই স্টোরেজ আছে। তো 3টা সেলফ করে দেওয়া আছে, আর তারপর নিচে ভেজিটেবল বক্সটা রাখা আছে। তো আর ওই ভেজিটেবল বক্সের মধ্যেই রাখা আছে আইস ট্রে। তো এটাও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দেব। এখন আমি পুরোপুরিটা দেখাচ্ছি না, পরে আমি তোমাদেরকে পুরোটা খুলে দেখিয়ে দেব। তো এখন দুপুরবেলার সময় আমরা এটা আনবক্সিং করলাম। আর সত্যি কথা হলো না, এই ফ্রিজটা সবার খুবই ভালো লেগেছে, কারণ স্টোরেজের অনেকটা স্পেস থেকে সবার ভালো লেগেছে। তো এই দেখো, এখানে শাশুড়ি মাও এসেছেন, আর উনি হাতে নিচ্ছেন এই যে আইস ট্রেটা। তো আইস ট্রে দুটো দিয়েছে, আর আমি যে বললাম তোমাদেরকে, আমি এটা ইউজ করে তারপর আমি ট্রেটা দেখিয়ে দেবো। এই ট্রেটার মধ্যে একটা ফেসিলিটি আছে যেটা খুবই ভালো, আমার খুব ভালো লেগেছে। আর বন্ধুগণ, এখানে দেখো, এই ফ্রিজটা কিন্তু 1 স্টার। তো আমরা কখনো 1 স্টার নিতাম না, আমরা নিলে হয়তো আমরা 4 স্টার আর না হয় 5 স্টার নিতাম। তো এখন সবাই মিলে ফ্রিজটাকে ঘরে আনার চেষ্টা করা হচ্ছে। তো আনতে সময় যেহেতু একটু বড়, তো একটু প্রবলেম হয়ে গিয়েছিল, তেমন বেশি কিছু না। তো ফাইনালি মেন ডোরটা ক্রস করা হয়ে গেছে। তো আর তারপর এখন এই ডোরটা ক্রস করে নিতে পারলেই মানে একটু হাঁপ ছেড়ে বাঁচা যায়। তো দেখো, এই ডোরটাও অনায়াসে ক্রস হয়ে গেল। তো আমি ঠাকুর বলছিলাম, কারণ এটা অনেক হেভি, তো খুব কষ্ট হচ্ছিল ওদের। আর এদিকে তারপর নিয়ে আসার পর এদিকে আমাকে জিজ্ঞেস করলো সানি, তো কোন দিকে রাখা হবে। তো আমি ওকে হাত দিয়ে স্পেসটা দেখিয়ে দিলাম যে এই সাইডে কীভাবে রাখবে, তো ওইটা দেখিয়ে দিচ্ছিলাম। আর তারপর রাখার পর দেখো, এটাকে তো হাজব্যান্ড এটাকে সেট করে নিয়েছেন। তারপর পুরো সেটিংটাই আমার হাজব্যান্ডই করেছেন, তেমন কোনো দেখো, এখানে আমার হাজব্যান্ড সেট করে নেওয়ার পর তারপর এটাতে
কারেন্টের মধ্যে লাগিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ ফ্রিজটাকে অন করে নেওয়া হয়েছে। আর এখন কারেন্ট নেই, কিন্তু তো রাজদীপ এসেছে, ও আগে কাজে ব্যস্ত ছিল থাকার জন্য ও দেখতে পারেনি, ও দেখার বাকি রয়েছিল, তো এখন এসে দেখে নিচ্ছে। তো সবাই মিলে দেখার আনন্দটাই তো আলগা না, একদম সেটা একদম অন্য ধরনের ফিলিংস। আর এই দেখো এদিকে এখন এসে গেছেন আমার কন্যা রানী। তো কন্যা তো সারপ্রাইজ দেখেই, কারণ ওর আগে থেকে জানা ছিল না। আসলে সত্যি কথা বলতে কি, আমিও জানতাম না যে আজ রেফ্রিজারেটরটা বা ফ্রিজটা আসবে। তো আমার হাজব্যান্ড আমাকেও সারপ্রাইজ দিয়ে দিল, আর তার সঙ্গে আমার মেয়েও সারপ্রাইজড হয়ে গেল। তো সে দেখে তো খুবই খুশি, কারণ ও হলো আইসক্রিম লাভার। চকলেট ও তেমনটা পছন্দ করে না, আর একদম না বললেও নয়, মানে একদম যে পছন্দ করে না সেটাও নয়, কিন্তু আইসক্রিম লাভারও। তো আইসক্রিম যে মানে স্টোর করতে পারবে, ও স্টোরেজ দেখে একদম ওরও খুব ভালো লেগেছে, কারণ স্পেসটা দেখে যে ও স্টক করে যে রাখতে পারবে সেটা দেখে তো ওর খুশিটা ঠিকানা নেই। ওর পাপাকে বারবার এটাই বলছিল যে খুব ভালো হয়েছে এত বড় ফ্রিজ নেওয়ার জন্য। তো ও জানতো না প্রথমে যে এটা গিফটের, পরে ও জেনেছে যে এটা গিফটের যে। আর ওর সঙ্গে তো আমরা তেমনভাবে ডিসকাসও করিনি, যার জন্য ওর জানা ছিল না। তো বন্ধুগণ, আমি তোমাদেরকে তো এই ফ্রিজটার মধ্যে আমি যেটা এখনই দেখতে পাচ্ছি, শুধু একটাই ডিমেরিট রয়েছে। ডিমেরিটটা হলো গিয়ে এটার মধ্যে কোনো লক সিস্টেম নেই। তো এই শুধু একটাই ডিমেরিট, আর তো এখন আমি ইউজ না করা পর্যন্ত কিছু বুঝতে পারবো না। তো আপাতত শুধু আমি একটাই দেখতে পাচ্ছি। তো লক সিস্টেমটা থাকলে আমার জন্য খুব সুবিধা হতো। তো বন্ধুগণ, আমি এটা ইউজ করার পর, ইউজ যবে থেকে করছি, তারপর আমি তোমাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই যে ফ্রিজারের মধ্যেও কিন্তু কোনো এখানে লাইট নেই। আর তারপর এটার মেরিট রয়েছে বন্ধুগণ, এই ফ্রিজে বা এই রেফ্রিজারেটরে যেটা বিশেষত্ব রয়েছে সেটা হলো এই আইসটা, যেটা আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। তো দেখো, অনায়াসে এই ট্রে থেকে আইস বেরিয়ে আসে। তো এটা খুব কিন্তু আমার কাছে একটা সুবিধাজনক লাগলো, যার জন্য আমি এটা দেখেই প্রথম বুঝতে পারছিলাম যে এই সিস্টেমটা এইভাবেই হবে। তো তারপরও আমি কনফার্ম ছিলাম না, কিন্তু তারপর আমি ইউজ করে যবে দেখলাম তখন আমি মানে কনফার্ম হয়ে গেলাম। তারপর আমি তোমাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করলাম। তো দেখে যে অনায়াসে আইসগুলো বেরিয়ে আসে। তো ব্যাস, আজকের ভিডিওটা এতটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমি বিদায় নিলাম। আবার দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি।